নমস্কার। আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার ছেলে আবিরের এই দুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে। সবাই জানেন এখন বর্ষাকাল, সিজনাল চেঞ্জ, কখনো গরম কখনো ঠান্ডা। এই নিয়ে বাচ্চারা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ছে। জ্বর, শরীর খারাপ, তারপরে গলা ব্যথা, সর্দি কাশি এটসেট্রা, এগুলোতে খুব বাচ্চারা খুবই এফেক্টেড। তো এই এই সবের জন্য মা বাবারা বেশির বেশিরভাগ সময় ডাক্তারের কাছে নিয়ে যায় এবং অনেক কফ সিরাপ বা অ্যালার্জি বিভিন্ন ধরনের কম্পোজিশনের ওষুধ বাচ্চাদেরকে খাওয়ানো হয়। কিন্তু আমরা যদি কিছু ঘরোয়া টোটকা বাচ্চাদেরকে করে খাওয়াই, আশা করি এখানে অনেক বাচ্চারাই ভীষণভাবে উপকৃত হবে। আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এই টোটকার কথা অনেকেই জানেন। আগেকার দিনের লোকেরা তো এগুলো অহরহ ঘরে সবাইকেই করে খাওয়াতো, কিন্তু ইদানিং এগুলোর করতে মানে সব জিনিসগুলো হয়তো অ্যাভেলেবেল নয়, বা পরিমাণটাও অনেকে জানেন না কিভাবে করতে হয়, সেটাও জানা নেই। তা সেই জন্য অনেকে আর এইসব মানে মানে এগুলো না জানার ফলে এগুলো করে উঠতে পারে না। তা একটা ছোট ভিডিও করে আজকে আপনাদের সাথে আমি সেটা শেয়ার করতে চলেছি। দেখুন কি কি উপকরণ নিয়েছি। আজকে হচ্ছে কাড়া বানাতে চলেছি। এইখানে কি কি উপকরণ লাগছে, এই পাতাটাকে ভালো করে চিনে রাখুন। এটাকে বলা হয় বাসক পাতা। আমি এটাকে এনলার্জ করেই দেখাচ্ছি। এই দেখুন এই পাতাটা, এই গাছটা এখন অনেক জায়গাতেই আর পাওয়া যাচ্ছে না। যাদের বাড়িতে আছে তারা হয় কেটে দিচ্ছে বা কাউকে নিতে দিচ্ছে না, কিন্তু এই গাছটা হচ্ছে এখন খুবই এত কমন গাছ, কিন্তু এখন খুবই দুষ্প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। তো এই পাতাটাকে আমরা বলছি বাসক পাতা। তারপরে কাড়া বানানোর জন্য লাগছে তুলসী পাতা। মোটামুটি এই ধরুন তুলসী পাতা, তারপরে এই অল্প একটু আদা, একটুখানি দারচিনি, এই দুটো মতন বাচ্চা খাবে তাই বেশি এই পরিমাণগুলো বেশি কোয়ান্টিটিতে নিইনি। হ্যাঁ, দুটো লবঙ্গ, আর গোলমরিচটা একটু দিয়েছি, এখানে 2-4টে দিয়েছি। হ্যাঁ, আর একটা তেজপাতা, আর এর সাথে আপনারা যষ্টি মধু অ্যাড করতে পারেন, ঠিক আছে। আর এইটার সাথে খাওয়াতে হলে ঠান্ডা হয়ে গেলে, যখন এটা খাওয়ার মতন গরম থাকবে, তখন এর সাথে অল্প করে মধু অ্যাড করবেন। ফোটানোর সময় কিন্তু মধু দেবেন না, যখন খাওয়াবেন তখন মধু দেবেন। আর জলের পরিমাণটা আপনাদের সবাইকে আমি বলে দিচ্ছি কতখানি জল লাগবে। এই দেখুন 1 বাটির মতন জল নিয়েছি, এরকম ছোটো বাটির 1 বাটি। এই যে এইটা ফুটবে, অনেকটা ফুটে, ধরুন 2 কাপ জল, 2 কাপের মতন জল নিলে এটা ফুটে 1 কাপের একটু কমে যাবে। সেই ঘন যে সলিউশনটা, সেটাই বাচ্চাদেরকে বা বড়রাও খেতে পারেন। এর যে স্মেলটা, সেটাও কিন্তু খুব উপকারী। ঠিক আছে, তাহলে কারা বানাই, তারপরে বাকিটা আপনাদেরকে বলবো। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তুলসী পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম। ওই দেখুন শুধু পাতাগুলো নিয়েছি। আর বাসক পাতাটাকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দেব। বাচ্চা খাবে তো তাই বেশি বাসক পাতা দিইনি, কারণ বাসক পাতা একটু তেতো ধরনের হয়, বাচ্চারা খুব একটা পছন্দ করবে না। আপনারা লাস্টে হয় মধু বা ঘরে যদি তাল মিছরি থাকে অ্যাড করে দিতে পারেন, কিন্তু মধুটা বেশি এফেক্টিভ। ঠিক আছে, তাহলে কারা বানাতে থাকি। আর আদাটা এর সাথে হয় থেতো করে দেবেন বা কুচিয়ে দেবেন, ঠিক আছে। সব উপকরণ একসাথে দিয়ে এবারে ফুটতে দিলাম। ফোটার পরে দেখুন কতটা দাঁড়ায়। এই কারা সবাই খেতে পারেন, যে কোনো বয়সের লোকেরা, বাচ্চারা খাবে। ওই জন্য আমি চা পাতা অ্যাড করছি না, যদি বড়রা মনে করেন যখন সবার শেষে অল্প চা পাতা দিয়েও আপনারা খেতে পারেন। আচ্ছা, গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেবেন। হ্যাঁ, যখন এই কারাটা ফুটছে দেখুন আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে করে ফুটবে। যেটুকু আপনি করতে চাইবেন কারা, সেইটুকু যখন হয়ে যাবে, এটাকে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবেন। তারপরে ঠান্ডা, পুরো ঠান্ডা না, ওই হালকা ইস্যু উষ্ণ গরম থাকতে তখন খাওয়া যেতে পারে। কারা রেডি। এই দেখুন কীরকম কালারটা এসছে, এই দেখুন কালারটা কীরকম এসছে। আর কোয়ান্টিটিটাও দেখুন, 1 বাটির একটু কম জল নিয়েছিলাম, ধরতে গেলে 1টা বাটি। এটা পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে
এইটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ফর 15 মিনিটস। তারপরে এইটা কিছুক্ষণ এরকমভাবেই থাকবে। তারপরে পুরোপুরি ভিজে গেলে তখন আপনারা ঠান্ডা করে একটা কোনো পাত্রে ফ্রিজে রেখে দিলেন। 2-3 দিন খাওয়াতে হবে। 3 দিন খাওয়ালে সবথেকে ভালো, দুবেলা করে খাওয়ালে, সকাল আর সন্ধেবেলা বা রাত্রেবেলা যেই সময় হোক, তাহলে খুব এফেক্টিভ। দেখবেন প্রথমের দিকে হয়তো কাশিটা কমছে না, কিন্তু শেষের দিকে কাশিটা আস্তে আস্তে কমতে শুরু করবে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে একটু জানাবেন। আর এটা এখন এখন সবারই এই কাড়াটা খাওয়া ভীষণ দরকার, কারণ বিভিন্নভাবে লোকে বিভিন্ন কাজের জন্য বাইরে বেরিয়ে ভিজে যাচ্ছে, তখন অবশ্যই এই কাড়াটা কিন্তু খুবই হেল্পফুল হবে তাদের জন্য। থ্যাংক ইউ।